হ্যালো বন্ধুরা, আমি তন্ময়। আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আজকে প্রদীপদার নতুন গাড়ি করে বাচ্চাদেরকে নিয়ে বসিরহাটে লং ড্রাইভে বেরিয়ে পড়লাম। সাথে ছোট্টুও আছে। আমরা ঘুরবো ও বাচ্চাদেরকে নিয়ে মজা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বাচ্চাদের নিয়ে ঘুরতে বেরোনো মানে নানা আবদার পূরণ তো করতেই হবে। আমার ছেলে, দাদার ছেলে ও প্রদীপদার ছেলে আইসক্রিম খাওয়ার আবদার করলো, তো আমি সবার জন্য আইসক্রিম কিনে নিলাম। এইবার বাচ্চারা কি বলে চলুন শুনে নিই। এই যে তিশান আইসক্রিম খাচ্ছে, ঈশান আইসক্রিম খাচ্ছে। আইসক্রিম খাও, টেস্ট আছে। ভালো না আইসক্রিমটা? হ্যাঁ ভালো। দুধ আছে? হ্যাঁ, পুরো দুধের আইসক্রিম। ফার্স্টে দুধ দিয়ে, তারপর ঢাকা দিয়ে, তারপর পুরো বানিয়ে দিতে, তারপর ফ্রিজের মধ্যে রেখে, তারপর বরফ হয়ে, তারপর আমাদের বেচে। মিষ্টি আন তাই বলছে। ওকে ফোনে এখানে কেউ বলছে বাসে বাসে আর ওরা বন্ধন নেন না। অনুরাগ বন্ধন, অনুরাগ বন্ধন, অনুরাগ বন্ধন। এই অনুরাগও খাচ্ছে আইসক্রিম। আমি এখন বসিরহাট ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, সংগ্রামপুর। আইসক্রিম আছে। এই বাড়িতে গোলাপ দিয়ে শিখে গেল, বলছি আইসক্রিম খাচ্ছি। আমিও আইসক্রিম খাচ্ছি। বাহ। আর আমরা এখানে আইসক্রিম খেয়ে মজা করছি। আইসক্রিম খেয়ে মজা করছি। আমরা ডাইরেক্ট আমি উল্টো তো না বলিস। তোর রাস্তা এটা? ছোট্টু আর প্রদীপদা আইসক্রিম খাচ্ছে। কাগজটা তো? কাগজটা না, আইসক্রিমটা তুলে দিতে বলি। ও, আইসক্রিমটা তুলে দিতে। তুমি এত জানলে কি করে ভাই? আইসক্রিমটা উঠছে তো। উঠছে? ঠাকুর দেখে নিয়েছো? আকাশ না পুজোর আগে, পুজোর আগে যা আকাশ দিয়েছে এটাই তো পাগলা করার মতো। আমরা ক্যামেরাতে তুলতে পারিনি। নামো এক এক করে, ওখানে যাও, আস্তে আস্তে নামো। ঈশান, ঈশান। বাবা ক্যামেরা নেব না? হ্যাঁ, হাত দিস না। এটা ক্যামেরা দুটো। কেমন লাগছে এখানে? হ্যাঁ, কেমন মজা হচ্ছে? কেমন তোদের? ভালো। হ্যাঁ ভালো ভালো। এই দাদা, রাস্তা এটা মেন রাস্তা, বসিরহাট কাটিয়াহাট রোড, যেটা এই রাস্তাটাই যাচ্ছে তেঁতুলিয়া, আর এই রাস্তাটায় চলে যাচ্ছে আবার বনগাঁও চলে যাচ্ছে। আমরা সেই রাস্তার উপর এখন দাঁড়িয়ে আছি, একটু চাটা খাবো। এই পুজোর দিনে একটু তো ঘুরতে হবেই, আর এনজয় তো করতেই হবে, তার জন্য বেরিয়েছি ঘুরতে। রাস্তার মাঝখানে ভিউটাও ভালো, আকাশও পরিষ্কার হয়ে গেছে পুরো।
আবার পড়লেই ক্যান্সেল হয়ে যেত। কি খাবি দিশান? আগের রাস্তা আমি সব জায়গায় খাওয়াই না তোমাকে, তুমি তো জানো। আখ দেখে চায়ের কথা ভুলে গেলাম। এটা হচ্ছে বসিরহাটের আখের রস। হ্যাঁ, এটা হচ্ছে বসিরহাটের আখের রস। এটা কি বলছিস দিশান? আখের রস। আখের রস একটা পুরো বসিরহাটের। বসিরহাটের আখের। বসিরহাটের এটা আখের রস। অনেক কষ্ট করতে হচ্ছে তো তোমার। না আখটা অনেক বড়, এত এমনি কোনো অসুবিধা হয় না। আখটা স্লিপ মারছে মোটা তো। ওই তো খা খা খা, আস্তে আস্তে খা। বাহ ভাই, তো পুরো শিখে গেল তো ভাই। 10 টাকা পার গ্লাস। আখের রস খেতে হলে এখানে আখের রস। নাও নাও নাও, সেকেন্ড নাও। আখের রস খেতে গেলে বসিরহাটে আসতে হবে। বাপরে ভাই, ভালো মিষ্টি? কেমন খেতে? ভালো। কিচেন কেমন খেতে? ভালো। মিষ্টি আছে? মিষ্টি আছে? আমার মিষ্টি আছে। হ্যাঁ সত্যি মিষ্টি আছে, অরিজিনাল আছে, অরিজিনাল আছে। মানে এর মধ্যে নেই, মানে জলের মধ্যে চুপিয়ে রাখে অনেকে, না এটা ঠিকই আছে। দেখছে পুরো আখ রাখা আছে, আর সেখান থেকে আখ ছাড়িয়েই আমরা আখের রসটা খাচ্ছি। খুবই ভালো। না আমি অ্যাকচুয়ালি খেয়াল করি এখানে ওইখানে দিয়েছো সবাইকে দিয়েছো? বলতে হয় যে 5টা কি 6টা কি 7টা লাগবে। আমি অ্যাকচুয়ালি সে একটুখানি করে এক্সট্রা দেয়, এক্সট্রা দিচ্ছি না এখানে। থাক থাক, আমার অরিজিনাল আছে। অরিজিনাল এরকম ভেজাল নেই। ভাই দাদি খাও ভাই, হয়ে গেছে। কিচেন মিচেনে খাওয়া হয়ে গেল। আখ কোথা থেকে আনছো? আর গ্রাম থেকে আনছি। বাগান কেনা আছে? বাগান থেকে কেটে নিয়ে আসেন, তারপরে ছাড়িয়ে, তারপরে অরিজিনালই আছে তাই তো? হ্যাঁ, কোনো জল নেই, কোনো স্যাকারিন কিছুই নেই, অনলি আখের রস। ঠিক। নাহলে চাপের বল নয় দেবে তখন কেমন এনজয় করলে কিষান? কেমন ঘুরলে বলো? ভালো ভালো। কিষান কেমন ঘুরলে? ঠাকুর দেখলে কেমন? আইসক্রিম খেলে, তারপরে আর কি খেলে? আখের রস। কেমন এনজয় করলে? ভালো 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 ভালো। আজকের ভিডিও এই পর্যন্ত। খুব তাড়াতাড়ি ফিরে আসছি পরের ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন।